নমস্কার, সুমিস ইজি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা ভিন্ন স্বাদের চিকেনের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। চিকেন চাঙ্গেজি। মোগলাই এই ডিশটি খেতে যতটা দুর্দান্ত, বানানো কিন্তু অতটাই সহজ। তো চলুন দেখে নিই কীভাবে আমরা এটা বানাবো। আমি এখানে 1 কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি এবং মাংসের টুকরোগুলোকে আমি মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। আপনারা চাইলে বড় করেও কাটতে পারেন। আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ টক দই এবং দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন আদা বাটা এবং 2 টেবিল স্পুন রসুন বাটা। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন কাশ্মীরি রেড চিলি পাউডার এবং 1 টিস্পুন দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। অ্যাড করছি 1 টেবিল স্পুন পাতিলেবুর রস। এরপর মশলাগুলোর সাথে মাংসটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন নুন এবং 1 টিস্পুন চিনি। নুন এবং চিনি দেওয়ার পরে মাংসটাকে আবারও ভালোভাবে ম্যারিনেট করে নেব এবং ঢাকা দিয়ে রেখে দেব 1 ঘন্টার জন্য। অন্যদিকে লো ফ্লেমে একটা প্যান বসিয়ে নেব এবং তাতে দিয়ে দেব 1 টেবিল স্পুন সাদা তেল। অ্যাড করব 1 টেবিল স্পুন বাটার। তেল এবং বাটার হালকা গরম হয়ে গেলে আমি তাতে দিয়ে দেব মাঝারি সাইজের দারচিনি, 4টে ছোটো এলাচ এবং 4টে লবঙ্গ। তারপরে দিয়ে দেব 15-16টা গোটা গোলমরিচ এবং 7টা শুকনো লঙ্কা। তারপরে আমি মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ নিয়ে নিয়েছি এবং সেগুলোকে এরকম সরু সরু টুকরো করে কেটে নিয়েছি। সেই পেঁয়াজ টুকরোগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। এরপর হালকা লাল হওয়া পর্যন্ত পেঁয়াজগুলিকে আমরা ভেজে নেব। এরকম লাল লাল হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেব 20টা মতন কাজু বাদাম এবং দিয়ে দেব 10টা আমন্ড বাদাম। কাজু বাদাম, আমন্ড বাদাম এবং পেঁয়াজকে আরেকটু লাল লাল করে ভেজে নিয়ে একটা পাত্রে আমরা তুলে রাখব এবং ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেলে পেঁয়াজ, আমন্ড বাদাম এবং কাজু বাদামের একটা পেস্ট আমরা তৈরি করে নেব। অন্যদিকে লো ফ্লেমে একটা প্যান বসিয়ে নেব এবং তাতে দিয়ে দেব 1 টেবিল স্পুন সাদা তেল এবং 1 টেবিল স্পুন বাটার। তেল এবং বাটারকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি যে মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসগুলোকে একটা একটা করে সেই তেল এবং বাটারের মধ্যে দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট রাখার পরে যখন একদিক হালকা লাল হয়ে যাবে তখন আমরা সেটাকে উল্টে দেব। এইভাবে মাংসের টুকরোগুলোকে আমরা হালকা লাল লাল করে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট হালকা লাল লাল হয়ে গেলে মাংসগুলোকে আমরা একটা পাত্রে তুলে রাখব। অন্যদিকে মিডিয়াম ফ্লেমে একটা প্যান বসিয়ে নেব এবং তাতে দিয়ে দেব 2 টেবিল স্পুন বাটার। বাটার হালকা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব 15-16টা গোটা গোলমরিচ এবং 4টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ, একটা জয়িত্রী। গরম মশলা হালকা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেব 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো, 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো, 1 টেবিল স্পুন কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 টেবিল স্পুন নুন এবং হলুদ। তারপর মশলাগুলোকে হালকাভাবে নাড়িয়ে নিয়ে তাতে দিয়ে দেব 1 কাপ পরিমাণ জল। জলের সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে অন্তত 2 মিনিট ধরে কষিয়ে নেব। তারপর পেঁয়াজ, কাজু বাদাম, আমন্ড বাদামের যে পেস্ট আমরা তৈরি করে নিয়েছিলাম সেটা আমরা দিয়ে দেব। তারপরে পেস্টের সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে নাড়িয়ে নেব। অন্তত 5 মিনিট ধরে নাড়িয়ে নেবার পরেই দেখতে পাবো মশলার ওপরে আস্তে আস্তে তেলগুলো কিন্তু উঠে আসবে। এভাবে মশলাটা যখন সম্পূর্ণ কষা হয়ে যাবে তখন আমি ভেজে রাখা মাংসের টুকরোগুলোকে একটা একটা করে দিয়ে দেব। তারপরে সেই মাংসর সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তবে মনে রাখতে হবে মাংসর টুকরোগুলো যাতে কোনোভাবে ভেঙে না যায়। তারপর দিয়ে দেব 1 কাপ পরিমাণ জল। আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টের বাটিতেই আমি জল দিয়ে দিলাম। 1 কাপ জল দেওয়ার পরে যখন মাখা মাখা হয়ে যাবে আরও 1.5 কাপ মতন জল আমি তাতে দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পরে দেখব মাংসটা আমাদের হয়ে গেছে কিনা।
ঠিক একইভাবেই মাংসের ওপরে এরকম তেল উঠে আসবে, তাহলে বুঝতে হবে আমাদের রান্না কিন্তু অলমোস্ট তৈরি। এরপরে আমি তাতে অ্যাড করব 2 কাপ মতন ফ্রেশ ক্রিম। আমি এখানে আমুলের ফ্রেশ ক্রিম ইউজ করছি। ফ্রেশ ক্রিম দিয়ে ভালোভাবে মাংসটাকে আবারও নাড়িয়ে নেব। তারপরে আমি এখানে দিয়ে দেব 1 টেবিল স্পুন গরম মশলা গুঁড়ো এবং সাথে দেব 1 টেবিল স্পুন কাসুরি মেথি। তারপর হালকাভাবে মাংসের সাথে গরম মশলা এবং কাসুরি মেথিকে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি চিকেন চাঙ্গেজি। অসাধারণ এই রেসিপিটা অবশ্যই আপনারা ঘরে বানাবেন। সামনে ভাইফোঁটা আসছে, আপনারা নিশ্চয়ই এটা ট্রাই করতে পারেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, পারলে লাইক এবং শেয়ার করে দেবেন। নমস্কার।